আচ্ছা, আমরা বাইকের একটা কমন যে সমস্যাটায় ভুগি সেটা হচ্ছে বাইক বেশ কিছু কিলোমিটার রাইড করার পর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন থেকে বাজে শব্দ আসে, ইঞ্জিন থেকে ঝ্যারঝ্যারে শব্দ আসে। তো বাইকের ইঞ্জিন থেকে যে ঝ্যারঝ্যারে শব্দ আসে এটার মানে প্রধান কারণ হচ্ছে, বা ঝ্যারঝ্যারে শব্দ তো কয়েকটা কারণে আসতে পারে, তার মধ্যে একটা কারণ হচ্ছে বাইকের হলো টেপিড ক্লিয়ারেন্স যদি ঠিক মতন অ্যাডজাস্ট না থাকে। তো টেপিড ক্লিয়ারেন্স হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার এক্সস্ট ভ্যালভ বলে, আর এটা হচ্ছে আপনার না সরি এটা হচ্ছে আপনার ইনটেক ভ্যালভ বলে, আর এটা হচ্ছে আপনার এক্সস্ট ভ্যালভ বলে। এই যে যদি দেখাই, এই দুইটার ভিতরে দুইটা ভ্যালভ থাকে। এটার কাজ হচ্ছে ফুয়েলটাকে এখান থেকে, ফুয়েল এবং এয়ারটাকে এর মধ্যে থেকে পুশ করে এই সিলিন্ডারের ভিতরে বার্ন হয়। এটা হচ্ছে সিলিন্ডার, এর ভিতরে বার্ন হয় এবং এখান থেকে যে দূষিত পদার্থটা সেটা হচ্ছে এই ভ্যালভের মাধ্যমে, এক্সস্টের মাধ্যমে বের হয়ে যায়। তো এখানে দুইটা ভ্যালভ আছে। এই ভ্যালভ হচ্ছে যখন আপনার বাইক বেশ কিছু কিলোমিটার চলার পরে ওই ভ্যালভ অটোমেটিক হচ্ছে ভ্যালভের অ্যাডজাস্টটা এদিক সেদিক হয়ে যায়। তো যখন এদিক সেদিক হয়ে যায় তখন হচ্ছে ইঞ্জিনের যে স্মুথ যে সাউন্ডটা থাকে ওই সাউন্ডটা নষ্ট হয়ে যায়। এটা ইঞ্জিনের জন্য আহামরি কোনো সমস্যা না। কোনো একটা মেকানিকের কাছে গেলে বাকি কোনো একটা সার্ভিস পয়েন্টে গেলে তাদের কাছে বললে তারা এটাকে ঠিক করে দিবে। তো এটার কারণে হচ্ছে ম্যাক্সিমাম বাইকের ইঞ্জিন থেকে বাজে শব্দটা আসে এখানে, মানে ভ্যালভটা অর্থাৎ যে সময় বন্ধ হওয়া এবং যে সময় খোলা উচিত ঠিক সে সময় করে না। এ কারণে হচ্ছে সাউন্ডটা একটু এদিক সেদিক হয়। আর আরেকটা কথা হচ্ছে এই ভ্যালভের কারণে এখান থেকে এটার যদি এদিক সেদিক হয় সেক্ষেত্রে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে বাইকের ফুয়েলটা বেশি বার্ন হয়। আর এছাড়া আর কোনো সমস্যা হয় না। তো যাদের ইঞ্জিনে বাজে শব্দ আসে তারা হচ্ছে এইখানে সর্বপ্রথম হচ্ছে এই যে টেপিড ক্লিয়ারেন্সটা একটু চেক দিলেই হচ্ছে সমস্যাটা, আমি মনে করি আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। এছাড়া যদি বাইকের অন্য কোনো সমস্যা থাকে, এখানে থাকে বা কেউ এখানে থাকে, সেক্ষেত্রে ওগুলো মেকানিকরাই বেশি বলতে পারবে। আমি যখন বাইকটা নতুন কিনি তখন হচ্ছে আমার 100 কিলোর মতো রাইড করার পরে হচ্ছে এই যে বাইক থেকে ইঞ্জিন থেকে বাজে শব্দ আসতো। তো আমি টেনশনে পড়ে গেছিলাম যে নতুন বাইকের ইঞ্জিন থেকে কেন এরকমের বাজে শব্দ আসবে। তখন আমি অভিজ্ঞ মেকানিকের শরণাপন্ন হওয়ার পরে তারাই আমাকে বললো যে এটা কোনো মেজর কোনো সমস্যা না, এটা হচ্ছে নতুন পুরনো দুটো বাইকে হয়। তো নতুন বাইকের ক্ষেত্রে খুব কম হয় কারণ ওটা তো নতুনই থাকে। তো নতুন বাইকের ক্ষেত্রে যখন হবে তখন হচ্ছে যে ট্যাপিড ক্লিয়ারেন্সটা যদি একটু অ্যাডজাস্ট করে নেন তো তাহলে ওটা ঠিক হয়ে যাবে। আর পুরন বাইকে ওই রকম সেম প্রসেস। তারপর হচ্ছে এই বাইকের ইঞ্জিনে যদি অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তো এটা ট্যাপিড ক্লিয়ারেন্স অ্যাডজাস্ট করলে সমস্যা হবে না। সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ানের কাছে পরামর্শ নিতে হবে। তো অনেকেই মানে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন যে ইঞ্জিন থেকে বাজে শব্দ কেন আসে। তো এই একটা কমন সমস্যা আপনাদেরকে বলে দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই, ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ আপনাদের কাছে মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট তো করবেনই অবশ্যই। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।